তো গাইস এই ব্লগে একটা খুব খারাপ জিনিস দেখাবো, সেটা হলো যে আমাদের বাড়ির আশপাশে যেসব আদিবাসী আছে ওরা হচ্ছে ফ্যারাডন নামের একটা বিষ আছে, সেই বিষটা মাছের পেটের ভিতরে ভরে ফেলে রেখে যায় যে কোনো জায়গায়। তারপরে বগ আর অন্যান্য যত পাখি আছে ওরা এগুলো খেয়ে হচ্ছে জায়গায় মরে যায়। তো গাইস এখন সকাল 7টা আর ফাইনালি গোপী চলে এসছে, ওইখানে তারে বসে আছে দেখাচ্ছি। আর আমি হচ্ছে রেডি হয়ে গেছি কাজে যাওয়ার জন্য। এখন আমি যাবো চা বাগানে কাজে। আজকে অনেকদিন পর চা বাগানের কাজ নিয়ে এসেছি, একটা ছোটোখাটো কাজ করবো, তারপর আবার বাড়িতে এসে গোপীকে নিয়ে ভিডিও করবো। তো গাইস ওই হচ্ছে গোপী, গোপী বুড়ি আয় আয় খাও। তো গাইস গোপী এখানে এসছে চাল খাওয়ার জন্য, আর ও সকালবেলা এসেই কিছু না কিছু খাবে, যদি অন্য কিছু খাবার থাকে তাই খাবে, না হলে এখানে চাল দেওয়া থাকে চাল খাবে। তো কালকে আমরা পুরোপুরি কাজটা করতে পারিনি, তাই আমাদের পরের দিন করতে হচ্ছে, মানে আজকে। আর আজকের ঠান্ডাটা কিন্তু অনেক বেশি, এই ঠান্ডার মধ্যে কিন্তু কোদালের কাজে সব থেকে বেশি মজা। আর আমি আপনাদের দুদিন থেকে কোনো কমেন্ট করতে পারছি না, কোনো ভিডিও আপলোড করতে পারছি না, কারণ আমার কাছে ডাটা নেই, ডাটা শেষ হয়ে গেছে। তো যাই হোক, এইখানে একটা দোকান আছে আমাদের গ্রামে, ওই দোকানের থেকে ডাটা ভরে তারপরে হচ্ছে এই ভিডিওটা আপলোড করব। এইখানে আছে দোকানটা, আমি দোকানে গিয়ে ফটাফট করে ডাটাটা নিয়ে আপলোড করি, তারপরে বাড়িতে গিয়ে কিছু খেয়ে তারপর আমরা চলে যাব কাজে, কারণ অনেক দূরের কাজ। আর আজকে দেখতেই পাচ্ছেন চারদিকটা একেবারেই অন্ধকার, আর যেরকম কুয়াশা আছে আমার মনে হয় না যে এই কুয়াশাটা আর 12টার আগে কাটবে। তো গাইস প্রদীপদার বাড়ি অল্প একটু খিচুড়ি খেয়ে তারপর আবার যাব আমরা ওইখানে কাজে। তো গাইস এই বাগানটাতে কাজ করে আমাদের হচ্ছে বড় প্রবলেম হচ্ছে, সেটা হচ্ছে যে এই বাগানটা আগে কোনোদিনও কোপানো হয়নি। প্রতি বছরে বছরে যারা বাগান কোপায় তাদের বাগান এমনি নরম থাকে, আর এই বাগানটাতে অত কোপানো হয়নি। আর চা গাছের তো গুচ্ছ মূল, তো চা গাছের মূলগুলো সব জায়গায় ছড়িয়ে গেছে, আর সেগুলো বাঁশ গাছের শিকড়ের মতো হয়ে গেছে বলে আমাদের কোদালি ঢুকছে না ভিতরে, এরকম হয়ে গেছে। ফটাফট করে খাও। সবে আমরা মাত্র ওইখান থেকে শুরু করে এই পর্যন্ত এলাম, এরপরে আমরা ওইটুকু যেতে আরও আমাদের 2-3 ঘন্টা লাগবে, না মিনিমাম 3 ঘন্টা লাগবে আরও। তবে যারা মাঠে আসে সকালবেলা বাথরুম করতে তারা এই জলটা ব্যবহার করে এখানে, আর এই দিক দিয়ে বাথরুম টাথরুম করে তারপরে চলে যায় কাজে। সকালবেলা এলে না, মানে এই দিকে আসলে আপনি ভাত খেতে পারবেন না। যারা এখনও বাড়িতে বাথরুম বানায়নি, সরকার থেকে দিলেও তারা জোর দিয়ে বানায় না, তারা মাঠেই যায়। আর এটা তাদের বংশ পরম্পরার একটা অভ্যাস হয়ে গেছে, তাই তারা এটা ছাড়তেও পারছে না। আর এই দিকে একটা কুয়ো আছে, অনেক পুরনো কুয়ো। এই কুয়োটাতে হচ্ছে যত স্প্রে করা হয় বাগানের এদিকে সব এই কুয়োর জল দিয়ে করে। এই কুয়োতে একবার মোবাইল পড়ে গেছিল একজনের কাজ করতে করতে, মোবাইল আর পায়নি। আর এমনি অনেকবার বালতিও পড়েছে অনেক মানুষের, কিন্তু বালতি পেয়ে গেছে, কারণ আমাদের এদিকে বালতি কোরানোর জন্য একটা কাঁটা পাওয়া যায়, হুকের মতো থাকে, যেটা দিয়ে নিয়ে আসে। এদিকে পুরোটাই সর্ষে আর এদিকে পুরোটাই চা। তো ওই সাইডের যে বাগানটা ছিল ওইটা হচ্ছে এখন কমপ্লিট হলো, আর এবার হচ্ছে এই বাগান শুরু হবে। ফাইনালি আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে। ও আমার ব্যাগে কিছু মুড়ি আছে, আমি এনেছিলাম, কিন্তু আজকে ভাত আনতে হয়নি, কারণ প্রদীপদার বাড়ির থেকে আসার সময় আমরা খিচুড়ি খেয়ে এসেছিলাম, ওরা সকালবেলায় খিচুড়ি রান্না করেছিল। তো মুড়িগুলো আছে, মুড়িগুলো খাবো, খেয়ে তারপরে এখান থেকে চলে যাব বাড়ি। তো এই জলাটার পাশে হচ্ছে ওরা প্রতিদিন এই কাজ করে, আর রোজ এইভাবে ওরা পাখি মারে। তো আজকে প্রমাণ পেয়ে গেছে হাতে নাতে, কারণ অন্যদিন থাকে না, আমি ওই টাইমে থাকি না বা দেখি না। তো এই দেখুন, এই যে যেমন এই একটা পাখি মরে আছে, তারপরে এই যে দুটো, এরা সব হচ্ছে ওই বিষ খেয়ে মারা গেছে। আমি বর্তমান আছি মাঠের মধ্যে একটা ঝোপের পাশে, আর কেন জানেন, এই পাখিগুলো দেখুন, আদিবাসী বাচ্চা ছেলেরা আছে, তারা বেশিরভাগই এইভাবে শিকার করে। তারা কোনো একটা মাছের পেটের ভিতরে বিষ দিয়ে তারপরে ফেলে রেখে যায়, আর ওই বিষটাকে যে পাখি খায় সেই পাখি মারা যায়, সাথে সাথে মারা যায়। আর ওই বিষের কোনো গন্ধও নেই যে পাখিরা বুঝতে পারবে।
তো পাখিটা সাথে সাথে মারা যায়। আর এইভাবে বহুত পাখি মারা যাচ্ছে। সবার প্রথমে বক মরে, কারণ আপনারা জানেনই বক খুব মাছ ভালো খায়, তাই বকগুলো সবার প্রথমে মারা যায়। আর এইগুলো পাখি হচ্ছে পড়ে থাকে, যেখানে খায় সেখানেই মরে পড়ে থাকে। তারপরে যদি ওদের নিতে একটু দেরি হয়ে যায়, তবে এদের কুকুরে খায়, কুকুরে খেয়ে কুকুর অন্য কোথাও গিয়ে মরে থাকে, বা না মরেও খুব কষ্ট পায়। তো এইভাবে আমাদের এদিকে শিকার চলছে। আমার কাছে কোনো সামর্থ্য নেই যে আমি কিছু করতে পারবো। তো আপনারা একটা ধারণা দিন এর বিরুদ্ধে কি করা যেতে পারে, কারণ পাখির সংখ্যা বর্তমান অনেক কম। আর এই ভিডিওটা যারা দেখছেন, আমি জানি আপনারা পাখি ভালোবাসেন খুব। এইভাবে দিনের পর দিন পাখি মারতে থাকলে একটা সময় থাকবে পাখি আর দেখাই যাবে না। কারণ আগে যেসব পাখি খুব দেখা যেত, বর্তমান সেই সব পাখি নেই। আগে যেসব পাখি খুব দেখা যেত, সেই সব পাখি বর্তমানে নেই। আবার সংকটের কারণে হয়তো বিলুপ্ত হয়ে গেছে, বা অন্য কোনো কারণে দেখাই যায় না এখন আর। আর এইসব পাখির প্রচুর খাবার আছে, কারণ এরা পোকামাকড় খায়, কীট পতঙ্গ খায়, এরা হচ্ছে গিয়ে ওই মাছ খায়। কিন্তু এদেরও মারবার বুদ্ধি এরা করে ফেলেছে। তো এইভাবে শুধু দিনের পর দিন, তো আজকে শুধু এই 3টে পেয়েছি আমি প্রমাণ হিসেবে, কারণ অন্যান্য দিন পাওয়া যায় না, ওরা সব কিছু নিয়ে চলে যায়। তো আজ চোখের সামনে পেয়ে গেছি বলে আপনাদের প্রমাণ হিসেবে দেখাতে পারছি, নাহলে দেখাতেও পারবো না। তো এইভাবে আমাদের এদিকে পাখিগুলো মরে। আর চারিদিকে মাঠের মধ্যে যে জায়গাগুলো দেখছেন না, জায়গায় জায়গায় এরকম মাছ ফেলা থাকে, আর ওরা জানে কোথায় ফেললো। আর একটা পাখি যদি খায়, ওই পাখিটা বেশি দূর যেতে পারে না, ওইখানে খেয়ে ওইখানেই মরে থাকে। তো আমি আগেও এরকম অনেক ভিডিও করেছি পাখি নিয়ে, আপনারা অনেক ভালো কমেন্ট করেছেন। আগেও এরকম অন্যভাবে যারা মানুষের শিকার করতো, কারেন্টে শর্ট খেত পাখি, তো এই টাইপের অনেক ভিডিও আমি করেছি। তো এই ভিডিওটা একটুখানি অন্য স্বাদের, অন্যরকম। এই ভিডিওটা হচ্ছে বিষ খেয়ে পাখি মরে যাচ্ছে। আপনারা কিছু একটা করুন এর বিরুদ্ধে, কারণ আমি জানি এই ভিডিওটা বর্তমান যারা দেখছেন তারা সবাই কম বেশি পাখি ভালোবাসেন। তো এই যে পাখিগুলোকে আমি ঝোপের মধ্যে ফেলে দিয়েছি, কারণ এই পাখিগুলো যদি কুকুরে নিয়ে যায় তবে কুকুরও মারা যায়, আর না মারা গেলেও কুকুরটা খুব ছটফট করে যন্ত্রণায়, তারপরে কোথায় চলে যায় আমরা আর খুঁজে পাই না।